মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। ডেইলি ভ্লগ উইথ সুপর্ণা, আমি সুপর্ণা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ সানডে আমি এখন এই বিরিয়ানি রান্না করব, বুঝলে? তো বিরিয়ানি রান্না থেকে তোমাদের ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজে সকাল 10টা। তো সানডেতে তো সব কিছুই একটু লেটই হয়, তাই না? আমরা সবাই একটু দেরি করেই উঠি। অবশ্য অনেকে আবার যে টাইমে ওঠে সেই টাইমেই ওঠে। আমি একটু লেটে উঠি, যেহেতু সকালে রান্নার তাড়া থাকে না, অফিসের ভাত থাকে না, তো সেই কারণে আমিও সেই রকম একটু দেরি করেই উঠি। তো দেখো, দেরি করে উঠে সকালে টিফিন সব রেডি হয়ে গেছে। তো আজকে হবে আমাদের বাড়িতে বিরিয়ানি। তো আমাদের মেসের যারা আছে সবাইকে বিরিয়ানি আজকে খাওয়াবো। এটা কিন্তু আমাদের বাড়িতে মাসে মানে 2 মাস অন্তর একবার হয়। তো যাই হোক, দেখো, প্রথমে ওখানে কড়াইতে তেল দিলাম, তেল গরম হলো, আলু ভেজে নিলাম। আর আলুগুলো কিন্তু আমি মানে সিদ্ধ করে নিয়েছিলাম। ওটার মধ্যে তুমি হলুদ দিয়েও সিদ্ধ করতে পারো, অনেকে ফুড কালার দেয়। আমি ফুড কালার দিইনি, হলুদ দিয়েই সিদ্ধ করেছি 50%। তারপরে আলুগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আলু তুলে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজগুলো ভাজা হলো। তারপরে এখানে রসুন, আদা, তো এইগুলো আরেকটু পেঁয়াজ পেস্ট এগুলো দিয়ে এবারে একটু নেড়ে ছেড়ে নেব। ঠিক আছে, এটা হচ্ছে বিরিয়ানির যে চিকেনটা সেটাই রেডি করছি, বুঝতে পেরেছো? আর ওখানে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছিলো, ওটা আমার বর নাবিয়ে দিল। যেহেতু অনেকটা বড় হাঁড়ি, ওই হাঁড়িটায় প্রায় 3.5 কিলো চাল ধরে। আর আজকে আমার টোটাল আমাদের হয়েছে 7 কিলো চালের বিরিয়ানি। তো যাই হোক, দেখো, ওখানে বর নুনটা দিয়ে চলে গেল, আমি বাইরে গেল বোধহয় কিছু আনতে। আর আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর মাংসটা কিন্তু হালকা ম্যারিনেট করা হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই যে লঙ্কার গুঁড়ো দিলাম। ওটা ম্যারিনেট কি দিয়ে করেছি, টক দই দিয়েছিলাম, আর দিয়েছিলাম তোমার পেঁয়াজের রস, আদার রস, রসুনের রস, আর বিরিয়ানির যে মশলা থাকে, আর একটু ভিনিগার, ওগুলো দিয়ে, আর একটু কেওড়া জল, গোলাপ জল, হালকা, জাস্ট হালকা, ওগুলো দিয়ে, নুন, হলুদ, জিরের গুঁড়ো এগুলো তো সাথে রইলই, ওগুলো দিয়ে এই যে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় ঘন্টা 2 রেখেছিলাম। এবারে দেখো, আমার যে এখানে মশলা ছিল সেটা কিন্তু কষানো হয়ে গেছে। চলো তাহলে এইবারে মানে বিরিয়ানির যে মাংসটা রেডি করব তার চিকেনটা তাহলে দিয়ে দিই। চিকেনটা দিয়ে তারপরে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর, আর ওখানে বললামই তো আগে তোমাদের যে ভাতটা আমার অলরেডি হয়ে গেছে। ভাতটা করেছি প্রায় 2টো হাঁড়িতে করেছি, অসুবিধা হয়নি। আমার বড় বড় হাঁড়ি আছে, তো মানে এগুলো তো লাগেই আমার এই বিজনেসে। তো যাই হোক, দেখো, আর মাংসের পিসগুলো আগের দিনের ভিডিওতে দেখেছিলাম, আমি মাংস ধুচ্ছিলাম, তো সেই মাংসটাই ফ্রিজে রাখা ছিল, মানে শনিবার দিয়ে গেছিলো, তো রোববার আজকে। তো দেখো, এবার মাংসটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এবার একটু নেড়ে ছেড়ে নেবো। আর এই খুন্তিটাতে না আমার নাড়তে সুবিধা হয়। আর আমার মানে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে গিয়ে প্রবলেম হয়। আমাদের আরেকটা বড় খুন্তি আছে, তো সেটাই বলছে ওই খুন্তিটা বার করো, আমার তো সমস্যা হচ্ছে। তখন আমি বলছি দাঁড়াও বার করছি। তারপরে আমি এখন খুন্তিটা ওকে বার করে দেবো, ওটা দিয়েই নাড়বে, মানে এটাতে হাতে না মানে তারপর দেখতে পেলে তোমরা আমরা দুজন ওখানে কি করছিলাম। তো রান্নাঘরে দুজনে মিলে ঢুকলে ওই রকমই করতে থেকে ওখানে একটু মজার কথা হচ্ছিল, সেগুলো তোমাদের পুরোটা দিলাম না, স্পিড বাড়িয়েই দিয়েছি, তাহলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে সেই কারণে। তো যাই হোক, ওখানে দেখো গোলাপ জল, কেওড়া জল আর ভিনিগার এগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো, এখানে দেওয়া হচ্ছে কেওড়া জল, আর আগে যেটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে গোলাপ জল। তো বিরিয়ানিতে তো এগুলো লাগে, খুব বেশি দেব না, যেহেতু এটা গোলাপ জল, যেহেতু এটা আমাদের হোমমেড বিরিয়ানি হচ্ছে, সেই কারণে মানে অত বেশি গন্ধ মানে অত পছন্দ না, সেই কারণে আমরা অল্প পরিমাণ দেব, মানে যতটুকু দেওয়া সম্ভব মানে সে ততটাই দেব।
তো দেখো ওখানে আমার হয়ে গেছে। এখন একবার দিলাম, আবার যখন রেডি করবে বিরিয়ানিটা দমে বসানোর আগে তখন একবার দেব। তো একদমই অল্পই দিলাম, দেখতেই পেলে। তো চিকেনটা আবার ভালো করে একদম কষিয়ে নিই, কারণ ওই জিনিসগুলো যেহেতু দিলাম। আর আমি যেইভাবে বিরিয়ানি করি আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এখন এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম হয়। আমি আমার হোম ডেলিভারিতে এইভাবেই রান্নাটা করে থাকি। আর যেহেতু আমি এটা পরের দিন ভয়েস ওভার দিচ্ছি সোমবার, বিরিয়ানিটা না জাস্ট অসাধারণ হয়েছিল। মানে এত ভালো হয়েছিল না, সবাই মেসের ওরা সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, ফোন করেছিল, বলছে বিরিয়ানি ওদের যতবারই দেওয়া হয় না কেন ততবারই ওরা বলে যে খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে। এমন না যে ভালো বলে বলেছে, কিছু নুন মশলা কিছু কম হলেও সেটাও বলে যে আজকে কিন্তু রান্নায় এটা কম হয়েছে। তো আমরা তাতে ভীষণ খুশি হই, একদমই রাগ করি না যে কেন ওরকম বলছে। ওরা বললে তবে তো আমি সেটা শুধরাবো না, যে এটা আজকে কম হয়েছে তাহলে নেক্সট দিন আমাকে এটা ঠিকভাবে করতে হবে। তো দাঁড়াও একটু বলে দিই, ওখানে যে মশলাটা দিল ওটা হচ্ছে বিরিয়ানির মশলা। তোমরা তো সবাই জানো বিরিয়ানির মশলা কিভাবে করতে হয়। আমি তো নানান রকম মশলা ঘরে করে রেখে দিই, ঘুগনির মশলা, শুক্তোর মশলা, বিরিয়ানির মশলা, এগুলো যেহেতু আমার লাগে তাই একদম মাসের প্রথমে যখন বাজার আনে তখন সব মশলা নিয়ে আসে গোটা, আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। ওখানে একটা মানে আর একটা মশলা দেওয়া হলো, তো সেই মশলাটা দিয়ে, ওটাও বিরিয়ানিরই মশলা, তো ওটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিই। কষালে পরে এটা কিন্তু ওই 80% মতো করা হবে মাংসটা। আর বাদ বাকিটা যখন দমে বসাবে তখন হচ্ছে গিয়ে তোমার করে নেবে আর কি, দমে হয়ে যাবে। তো সেই কারণে 80% মতো করা হলো এটা। তো বললামই তো যেহেতু এটা দম বিরিয়ানি, তো সেই কারণে আমি যে এই যে রান্নার ভিডিওগুলো দিচ্ছি, আমি জানি না তোমাদের এটা অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, যে বলবে এ বাবা রোজ রোজ কি রান্নার ভিডিও দিও। আসলে আমার অনেক বন্ধুরা আমাকে বারবার আমাকে বলছে কমেন্ট বক্সে, দিদিভাই তুমি একটু রান্না শেয়ার করো, রান্না শেয়ার করো। সেই কারণে আমি একটু রান্নার রেসিপি রাখার চেষ্টা করছি। আমাকে বলেছে প্রত্যেক দিনই ব্লগে একটা করে রান্না রেখো, কিন্তু প্রত্যেক দিন তো আর সবাই দেখতে চাইবে না। তো অনেকে ভাববে ধুর এ আবার কী করছে সুপর্ণা, এগুলো তো আমরাই করি। কিন্তু তোমরা করো সে ঠিক আছে, তাহলে কি আর রান্নার চ্যানেল মানুষে দেখতো, ভালোবাসতো? নিশ্চয়ই কিছু শেখার আছে, তাই না? সেই কারণে রান্নার চ্যানেলগুলো সবাই খুলেছে। তো সেই রকমই আমি যেইভাবে করি সেইভাবেই দেখাচ্ছি। আমি জানি না তোমরা এটা থেকে কিছু শিখতে পারো কি না, সত্যিই আমি জানি না আমার ভিডিও থেকে কিছু শেখার আছে কি না। তবে আমি সারাদিন যেটা করি সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আমার এতে খুব ভালো লাগে, তোমাদের যে কমেন্টগুলো পাই না, বিশ্বাস করো জাস্ট ভীষণ ভীষণ খুশি লাগে। যে আচ্ছা আমি যখন না আগে সবার ভিডিও দেখতাম তখন জানো তো আমি মনে মনে ভাবতাম যে ইস এদের মতো যদি আমিও একটু ভিডিও করতাম। মানে আমি বুঝতেই পারছো তো কাদের কথা বলছি, যারা বড় বড় ইউটিউবার তাদের কথা বলছি। তো ওরকম দেখতাম আর ভাবতাম, ফাইনালি আমিও চলে আসলাম সবার মাঝে। এত ভালোবাসা, এত ভালোবাসা, সত্যি আমি ভাবতেই পারি না। তো দেখো যাই হোক ওখানে কিন্তু হয়ে গেছে চিকেনটা। এবার ভাতটা তো আগে হয়েই গেছে তোমাদের বললাম। তো চলো এবার আমরা দুজনে মিলে এবার এটাকে দমে বসানোর প্রস্তুতি করি। তো দেখতেই পাচ্ছ ওই যে বড় যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এরকম অনেক বাসন আমাদের আছে। যেহেতু লাগে আমাদের প্রত্যেক 2 মাস অন্তর অন্তর চিলি চিকেন, ফ্রাইড রাইস, বিরিয়ানি এগুলো হয়, তো সেই কারণে কিন্তু আমাদের এগুলো লাগেই। আমাদের বাড়িতে জানো তো মোটামুটি একটা 50 জনের যদি কোনো আয়োজন করা হয় সেই বাসন আমাকে ভাড়া করে আনতে হয় না। তো আমার বাড়িতে আছে কিন্তু এই যে কড়াই দেখতে পাচ্ছ, এর থেকে আরেক সাইজ বড় কড়াই আছে, ওটা আমার শাশুড়ি মায়ের। ওনার যেহেতু লাগে না, যখন ওনার ছেলে মেয়ের জন্মদিন হতো, বাড়িতে অনুষ্ঠান হতো তখন লাগতো। যেহেতু মানে শাশুড়ি মা এখন ওখানে একাই থাকে, আর আমরা ছাড়া তো আমার শাশুড়ির কেউ নেই, সেই কারণে আমার শাশুড়ি মা ওটা দিয়ে বলেছেন তুমি রেখে দাও। এখন তো আর আমার শাশুড়ির বাড়িতে কোনো অনুষ্ঠান নেই, কেননা আমার ননদের বিয়ে হয়ে গেছে আর আমরাও এই বাড়িতে থাকি, সেই কারণে বলো তোমার কাছে রেখে দাও। আমি আর এখন রেখে কি করব, সেই কারণে আমাকে কিছু বড় বাসন দিয়েছে। তো যাই হোক আমরাও কিছু কিনেছি, মিলিয়ে মিশিয়ে এইরকমভাবেই চলছে। আর ওখানে দেখতে পাচ্ছ প্রথমে আমার মানে তোমার দাদাভাই ওখানে ঘিটা নিচে মাখিয়ে নিল, ঘিটা মাখিয়ে এবার ভাতটা দিয়ে দিল। তো এবার লেয়ারগুলো সেট করে নিক, তারপরে এটা দমে বসানো হবে। আর আলুগুলো তো আগেই বললাম সিদ্ধ করে একটু হালকা ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর ওখানে চিকেনটা বললামই তো 80%-এর মতো করা হয়েছে। আর ওখানে যে চিকেনের অতটা গ্রেভি দেখতে পাচ্ছ না, অতটা গ্রেভি কিন্তু একদমই লাগবে না।
ওটা আমি একটু বেশি করেই করেছি, যাতে পরে আবার মানে আমরা যখন খাবো তো তখন হচ্ছে গিয়ে চিকেন কষা দিয়ে যাতে বিরিয়ানিটা খেতে পারি, সেই কারণে গ্রেভিটা একটু বেশি করা হয়েছে। গ্রেভি তো আর ওর মধ্যে দেওয়া হবে না, ওখানে শুধু চিকেনের পিসগুলো দেওয়া হবে, গ্রেভি দেওয়া হবে একদমই হালকা। তো যাই হোক দেখো, তারপর চিকেনটা দিয়ে দিল, দিয়ে এবার যে বিরিয়ানির মশলাটা ছিল, আমাদের একটা মশলা বাইরে থেকেও আনা হয়েছে প্যাকেটের, আর একটা মশলা বিরিয়ানির যা যা থাকে আর কি ওইগুলো গোটা নিয়ে এসেছিলো, ওটা থেকে মশলা করেছি। আর ওটা যেটা দিচ্ছে দেখো, ওটা হচ্ছে কাঁচা দুধের মধ্যে মানে হালকা একটু কালার ফুড। তো আমার বাড়ির পাশে যেহেতু রাস্তা, তোমরা গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ, আমি মানে রাতে দিচ্ছি এটা ভয়েস ওভার তাও। তো যাই হোক, এবারে দেখো ওখানে একটু দেওয়া হবে আতর স্মেলের জন্য, একদম সামান্য, বেশি না, হোমমেড বিরিয়ানি যেহেতু, তো অত বেশি গন্ধ মানে আমার পছন্দ না ঠিক, সেই কারণে একদম অল্প করেই দেবে। আর আমাদের বেশি একটা বিরিয়ানিতে একদম উগ্র গন্ধ পছন্দ হয় না, তো গন্ধতে যেন পেটটা ভরে যায়, সেই কারণে অল্পই দেওয়া হয়। আমি আবার একটু তোমাদের দিকে তাকাচ্ছিলাম, দেখছিলাম আমার বন্ধুরা কি করছে, দেখছো তোমাদের দিকে তাকাচ্ছি, তোমাদের কিন্তু একদম ভুলে যাইনি আমি। তো যাই হোক, একটু মজা করলাম। এবারে যেই মশলাটা করেছিলাম ওই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর একটা লেন্থ হলো, এরপরে কিন্তু আরও দুটো লেন্থ হবে। তো দুটো লেন্থ করে তারপরে হচ্ছে গিয়ে এটা মানে দমে বসিয়ে দেব। দেখো আবার কিন্তু আমি এখানে ভাত দিচ্ছি, আর আমার না এই যেহেতু একটু ভারী ভারী এগুলো, বিকেলের দিকে একটু কোমরটা ব্যথা করছিল, যেহেতু এতটা মানে অনেকগুলো, প্রায় এখানে বললামই তো 7 কিলো চালের বিরিয়ানি হয়েছে। তো মেসের তো সবাই খেয়েছেই, প্লাস আমার ঘরের লোক আছে, তারপরে একটুখানি মানে যাদেরকে দিতে হয় তাদেরকে একটু পাঠিয়েছি, মানে যারা আমার মানে যা বলতে চাইছি যে যাদেরকে না দিলেই নয়, যারা আমার ভীষণ ভালো মানে পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, তাদেরকেও একটু পাঠিয়েছি বিরিয়ানি। তো সেই কারণে একটু বেশি করেই করা হয়েছে। তো এবার দেখো ভাতটা আমি দিয়ে দিলাম, আবার কিন্তু একটা লেন্থ করা হচ্ছে। তো লেন্থটা করা হচ্ছে, দেখো এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি তোমাদের রেসিপিটা বলছি, তাই আমি বকর বকর কিন্তু করেই যাচ্ছি, নাহলে তো তোমরা মানে বুঝতে পারবে না না কোনটা দিয়ে কি করলাম, সেই কারণে এত কথা বলছি। আমি জানি না আবার আমার কথায় তোমাদের মাথা ধরে যাবে নাকি, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, তো যাই হোক দেখো ওখানে ঘি দিয়ে দেওয়া হলো, আলুটা দেওয়ার পরে ঘিটা দিয়ে দেওয়া হলো, এরপরে দেওয়া হবে হচ্ছে গিয়ে যে তো যেই ফুড কালারটা কাঁচা দুধের মধ্যে দেওয়া হয়েছে ওটাই দেওয়া হলো। আর বললামই তো যে বিরিয়ানির মশলাটা একটা প্যাকেট কিনে আনা হয়েছে, আর বাড়িতেও আমি মশলা করেছি। তো এইবারে দেখো আবার চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে, মানে একটা লেয়ার হয়েছে, মানে আর একটা লেয়ার হবে, এর ওপর থেকে আর একটা 3টে স্টেপে লেয়ার হবে, তারপরে কিন্তু দমে বসানো হবে। তো দেখো এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছে। আর আজকের ভিডিওতে আমি কোনো রকম মিউজিক অ্যাড করছি না, তার কারণ যেহেতু আমি আজ বিরিয়ানির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, তো আমাকে এর আগে অনেকে রিকোয়েস্টও করেছিল যে দিদিভাই তুমি যে মানে এর আগের বার, তোমরা যারা নতুন বন্ধু তারা জানো না, পুরনো বন্ধু তারা নিশ্চয়ই বুঝতে পারবে, সেদিন না বিরিয়ানির ওই রকমভাবে আমি বলিনি যে কিভাবে কি করেছি। তখন আমাকে বলেছিল দিদিভাই তুমি বিরিয়ানি করলে কেন একটু শেয়ার করলে না, যে কিভাবে তুমি বিরিয়ানিটা করছো, প্লিজ নেক্সট বার যখন করবে তুমি কিভাবে করো আমাদের প্লিজ একটু দেখিও। তো সেই কারণে আমি আজকে ভাবলাম যে তোমাদের স্টেপ বাই স্টেপ বলেই দিই আমি কিভাবে বিরিয়ানি রান্না করি আমার হোম ডেলিভারির জন্য। তো দেখো তারপরে ওখানে দেওয়া হয়ে গেল, এবার আবার একবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে মোট আর একটা লেয়ার বাকি আছে, তাহলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এই হাঁড়ি এই বাসন এগুলো জানো তো অনেক অনেক মানে শখ করে আমাদের কেনা বলতে পারো, মানে শখ বলতেই হোম ডেলিভারির জন্য কেনা হয়েছে, প্লাস আমার বাড়িতে যদি একটা ছোটোখাটো অনুষ্ঠান করা হয় যাতে বারবার বাইরে থেকে না আনতে হয়, সেই কারণেই কেনা হয়েছে। আমার শাশুড়ি মাও আগে কিনে রাখতো, আমাদের বাড়িতে যেহেতু আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, প্রত্যেক বছরই আমাদের বাড়িতে সৎসঙ্গ হতো, তো সেই কারণে আমার শাশুড়ি মা বড় বড় বাসন কিনে রেখেছিল। তো দেখো এই এই বাসনগুলো আমাদেরই কেনা, মানে আমরা আলাদা বাড়ি আসার পরে কেনা হয়েছে। আমার শাশুড়ির মায়ের যে বাসনগুলো আছে ওগুলো তোলা আছে, ওগুলো আমি এখনও বার করিনি, ওগুলো যখন লাগবে তখন বার করব। তো যাই হোক দেখো এখানে কিন্তু আর আটা দিয়ে মুখটা আটলাম না, আমি তোমাদের দাদাভাইকে বললাম ওপরে শিলনোড়াটা দিয়ে দাও, আর কোনো অসুবিধা হবে না, এখানে হাওয়া বেরোনোর কোনো মানে জায়গাই নেই। তো সেই কারণে এবার এটা দমে বসিয়ে দিলাম।
তো দমে বসানোর পরে এবার দেখো এই যে বাসনগুলো বেরিয়েছে না, এগুলো তো আর বেসিনে মাজাটা সম্ভব না, তাই তোমাদের দাদাভাই বলছে দাও আমি বাইরে থেকে মেজে নিয়ে আসি, তুমি ততক্ষণে গ্যাসটা পরিষ্কার করে নাও। কারণ বেলা অনেক হয়েছে, প্রায় 12:30 বাজে। ওই দেখো আমাদের কেলটু হাই তোলা সারাক্ষণ গেটটার সামনে বসে থাকবে। আর বিশেষ করে তোমাদের দাদাভাই যেদিন বাড়ি থাকে সেদিন ওরা মোটে নড়ে না আমাদের বাড়ি থেকে। ওই একটু পর পর এটা খেতে দেয় ওটা খেতে দেয়, আর ভীষণ ভালোবাসে। ও যখন অফিস থেকে ফেরে না, মানে ও গাড়ি যেখানে রাখে ওরা ওইখানে থাকে আর কি, ওইখান থেকে দাদাভাইয়ের পেছন পেছন আসবে, এসে ওদেরকে খেতে দেবে, তারপর শান্তি। তো যাই হোক দেখো, তারপরে আমি বাসনগুলো নিয়ে আসলাম। আর এইবার কিন্তু আমরা স্যালাডটা রেডি করে নেবো। স্যালাডটা রেডি করলেই তারপরে ওদিকে তো দমে বসিয়ে দিয়েছি, ঘন্টাখানেক দমে থাক, তারপরে মানে খাবারটা রেডি করতে যাব। তো দেখো চলে আসলাম, ট্যান আমাদের বিরিয়ানি রেডি। তো আজকে বিরিয়ানিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ জানিও যে মানে আমার হোমমেড বিরিয়ানি তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরের দিন একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।